হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং মি ইন দিস ভিডিও। আজকে জানুয়ারি 29 মানডে আমাদের এখানে উইন্টার স্টর্ম হচ্ছে। তো গত কয়েকদিন আগে থেকেই বলে দেওয়া হয়েছিল জানুয়ারি 29-এ উইন্টার স্টর্ম হবে। দুপুর 1টা থেকে শুরু হয়ে মিডনাইট পর্যন্ত চলবে। তো 12টা থেকেই স্নো পড়া শুরু হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছেন অবস্থা, চারপাশে স্নো মোটামুটি জমে গেছে, রাস্তাঘাটও স্নোতে কাভার্ড, কিছুক্ষণ পরপর ক্লিন করা হচ্ছে। তো স্নো স্টর্মের অ্যালার্ট পাওয়ার পরপর আজকে সকালেই ইউনিভার্সিটি কলেজগুলো জানাই দিছে, তারা স্কুলগুলোও যে তারা ক্লোজ থাকবে ফর দ্য ডে। অ্যান্ড দুপুর 1টা থেকে চাইল্ড কেয়ার সেন্টার, সবগুলা গভর্নমেন্ট অফিস সব কিছুই বন্ধ হয়ে যাবে। আর 4টার দিকে মেট্রো বাস সার্ভিসও বন্ধ হয়ে যাবে। তো যেহেতু 1টার দিকে অফিস বন্ধ হবে, চাইল্ড কেয়ার সেন্টার বন্ধ হবে, মানুষজন যাতে সেফলি বাসায় ফিরতে পারে বা যে যেখানে যেতে চায় সেখানে যেতে পারে, সেজন্য 4টা পর্যন্ত মেট্রো বাস সার্ভিস অন রাখা হয়েছে। 4টার পর থেকে সব বন্ধ করে দেওয়া হবে। তো এই রাস্তাটার অবস্থা ভালো না, স্নো কাভার্ড হয়ে গেছে। দেখে মনে হচ্ছে বেশ কয়েকবার ক্লিন করা হয়েছে, কিন্তু এত বেশি স্নো পড়তেছে যে ওরা ক্লিন করেও কাভার করে উঠতে পারতেছে না, সব দিকে স্নোতে ভরে গেছে। রাস্তা ঠিক অপোজিটে মান রেসিডেন্স, এখানেও বাসার সামনে স্নো জমে মোটামুটি ভয়াবহ অবস্থা। তো দেখতেই পাচ্ছেন দূরে একটা প্লাউ ট্রাক আসতেছে এই রাস্তাটা আবার ক্লিন করার জন্য। তো ওরা যেটা করে, এখানে রাস্তা থেকে ফর দ্য টাইম বিইং স্নো পড়ার সময় রাস্তা থেকে স্নোগুলো সরায়, রাস্তার পাশে জমায়। এরপরে স্নো পড়া বন্ধ হলে বা পরের দিন ওরা অন্য একটা ট্রাকে করে এসে রাস্তার পাশে জমানো স্নোগুলো নিয়ে যায়। নয়তো দেখা যাবে এভাবে স্নো জমাতে জমাতে পরে আর জমানোর মতো জায়গাও থাকবে না। তো ওরা ফার্স্টে ট্রাই করে রাস্তার স্নোগুলো ক্লিন করতে, যাতে গাড়ি ঘোড়া সেফলি ড্রাইভ করতে পারে মানুষজন। তারপরে তারা ফুটপাথটা ক্লিন করে, বাট এখনও ওরা রাস্তা ক্লিন করেই কাভার করে উঠতে পারতেছে না খুব সম্ভবত, সেজন্য এখনও ফুটপাথ ক্লিন করা হয় নাই। তো ফুটপাতে এই সময়ে চলাফেরা করাটা খুবই রিস্কি, কারণ স্নোতে অনেকেই স্লিপ করে পড়ে যায়। তো এই সময়ে উইন্টার বুট পরাটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ উইন্টার বুটে মোটামুটি গ্রিপ থাকে। তো গ্রিপ থাকার কারণে স্লিপ করার পসিবিলিটি কিছুটা হলেও কমে। নর্মাল বুটে তেমন একটা কোনো নর্মাল শু বুট যাই বলি তেমন একটা গ্রিপ থাকে না, তো পরে যাওয়াটা খুবই কমন আপনার যদি উইন্টার বুট পরা না থাকে। তো আই প্রেফার সবসময় উইন্টারের সময় অ্যাটলিস্ট উইন্টার বুটটা পরা। উইন্টার স্টর্মের পরে যখন স্নো সরানো হয় তারপরেও কিছু কিছু স্নো থেকে যায়, তো স্নোগুলা গলে গিয়ে একদম প্রপার আইস হয়ে যায়, ওগুলাকে বলা হয় ব্ল্যাক আইস। ব্ল্যাক আইস মারাত্মকভাবে স্লিপারি হয়, অ্যান্ড ব্ল্যাক আইসের উপর দিয়ে হাঁটা মোটামুটি অসম্ভব টাইপের কাজকর্ম বলা যায়। এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয় ব্ল্যাক আইসের উপর হাঁটতে গিয়ে। অনেক সময় গাড়ি ঘোড়াও স্লিপ করে গ্রিপ রাখতে পারে না, গাড়ি ঘোড়াও স্লিপ করে চলে যায়। তো এখানে উইন্টারের সময় গাড়ি চালানোর জন্য, স্নোতে গাড়ি চালানোর জন্য উইন্টারের সময় উইন্টার টায়ার লাগানোটা খুবই ইম্পর্ট্যান্ট, আদারওয়াইজ গাড়ি যে কোনো মুহূর্তে স্লিপ করতে পারে। ইউজুয়ালি উইন্টারের সময় অ্যাক্সিডেন্টটা খুবই বেড়ে যায়, কারণ স্লিপারি রোডে গাড়ি চালানোটা খুবই রিস্কি। তো এই ধরনের উইন্টার স্টর্মের সময় মোটামুটি সবাই বাসায় থাকে, খুব বেশি ইম্পর্ট্যান্ট কাজ না হলে তেমন একটা মানুষজন বাসা থেকে বের হয় না। এখানে মোটামুটি জানুয়ারি মিড থেকে মার্চ পর্যন্ত ভালোই স্নো পড়ে এবং স্নো স্টর্মও থাকে কিছুদিন পরপর। আমরা অলরেডি প্রায় 3-4টা স্নো স্টর্ম পেয়ে গেছি, উইন্টার স্টর্মও পেয়ে গেছি। সো স্নো স্টর্ম বলি, উইন্টার স্টর্ম বলি, এই সবগুলাই আসলে উইন্টারের সময়ই থাকে। মাঝে মধ্যে উইন্ডি স্টর্মও থাকে। উইন্ডি স্টর্ম হচ্ছে তখন যখন 70 to 120 km/h যখন বাতাসের স্পিড থাকে, তখন উইন্ডি স্টর্ম দেওয়া হয়। উইন্ডি স্টর্মের সময়ও অনেক সময় বাসায় থাকতে বলে মানুষজনকে, কারণ অনেক সময় অনেক ভারী ভারী জিনিস বাতাসে উড়ে যায়। তো আমি আজকে ওয়ার্ক ফ্রম হোমই করছিলাম,
তো ভাবলাম আমার কানাডা পোস্টে একটা ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট আসার কথা, একটা না বেশ কয়েকটা। তো ভাবলাম আপনাদেরকে বাইরের অবস্থা দেখাই, সাথে আমি এসে আমার ডকুমেন্টগুলো আসছে কিনা চেক করে যাই। তো কানাডা পোস্টের এই যে বক্সগুলো দেখছেন, এখানে ডিফারেন্ট নাম্বার দেওয়া থাকে এবং প্রতিটা বাসার আলাদা আলাদা বক্স এবং কি থাকে। আমরা নিজেদের কি নিয়ে এসে নিজেদের বক্সটা চেক করে আমাদের ডকুমেন্টগুলো নিয়ে যাই। তো এটা একদিক থেকে সুবিধা, আরেক দিক থেকে অসুবিধা, কারণ কখন আপনার ডকুমেন্ট এসে পৌঁছাবে ইউ নেভার নো। তো আপনার রেগুলার চেক করতে হয় যদি আপনার কোনো ডকুমেন্ট আসার কথা থাকে, কারণ আপনার বাসা থেকে বেশ দূরে হয় এই কানাডা পোস্টের বক্সগুলো, তো এসে রেগুলারলি চেক করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এই প্লাউ ট্রাকটা এবার আসছে এই দিকে রাস্তাটা ক্লিন করার জন্য, কারণ এটা আসলেই ভালো পরিমাণে বরফ জমে গেছিলো এই রাস্তাতে এবং খুব সম্ভবত ক্লিন করা হয় নাই। আমরা যখন আসছিলাম তখন অবস্থা খুবই খারাপ ছিল। তো যেটা বলছিলাম, তো বারবার এসে চেক করতে হয় কানাডা পোস্টের বক্সগুলোতে যে আপনার ডকুমেন্ট আসছে কি না। এবং অনেক সময় এমনও হয় যদি সেম বাসাতে কয়েকটা ইউনিট থাকে, তো প্রতিটা ইউনিটের জন্য ডিফারেন্ট বক্স থাকে, কিন্তু মানুষজন লাইক পোস্টম্যান অনেক সময় ভুল করে এক ইউনিটের ডকুমেন্টস দেখা যায় আরেক ইউনিটে দিয়ে চলে যায়। তো এটা একটু হ্যাসেল হয়ে যায়। তারপরে আবার সব বাসায় খবর নিতে হয়, কারণ সবাই তো আসলে সবাইকে চিনে না। এখানে ধরেন আমি যদি ইউনিট 1-এ থাকি, আমার ডকুমেন্ট যদি ইউনিট 4-এ দিয়ে যায়, তাহলে ইউনিট 4-এর সে যদি আমাকে চিনে তাহলে তো ভালো, না চিনলে সে এটা কার না কার ইমেল মনে করবে, না আমি খবর পাবো না। তো মাঝে মধ্যে এগুলো নিয়ে বেশ ভালো রকম ঝামেলা হয়ে যায়। তো আমার 3টা ডকুমেন্টস আসার কথা ছিল, টোটাল 2টা আসছে, আরেকটা আসে নাই। এখন ওইটার জন্য খবর নিতে হবে ওইটা আসলে কোথায়, আবার এসে হয়তো বা কয়েকদিন পরে দেখে যেতে হবে ওইটা আসছে কিনা। তো এরকম বেশ কিছু প্রবলেম হয়ে যায়। অনেক সময় এমনও হয়েছে আমার সেপ্টেম্বরের চেক আমি পাইছি জানুয়ারিতে। সো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, সো ইটস অলমোস্ট 4.5 months আমার চেকটা কোথায় ছিল আমি জানতাম না। আউট অফ দ্য ব্লু একদিন আমার কানাডা পোস্টের বক্সে দেখি ওরা চেকটা রেখে গেছে। তো এনিওয়েজ এই ধরনের বেশ কিছু ছোটোখাটো ঝামেলা তো হয়ই। তো দেখতে পাচ্ছেন দূরে সাবওয়ে এখনও ওপেন আছে। আমরা মোটামুটি আমাদের ডকুমেন্ট কালেক্ট করে বাসায় রওনা দিছি আবার। তো এই ট্রাকটা ক্লিন করে এখন চলে যাচ্ছে, পাশে আরও কিছুটা ক্লিন করে দিচ্ছে যাতে হাঁটার জায়গা থাকে বা 2 লেনে মোটামুটি গাড়ি চলতে পারে। পাশে চার্চিল পার্ক তো দেখলেনই, পুরোপুরি সাদা হয়ে গেছে। অ্যান্ড রাস্তাঘাট আসলে ক্লিন করেও তারা কাভার করে উঠতে পারতেছে না, কারণ অলমোস্ট কিছুক্ষণ পরপরই ক্লিন করতেছে এবং স্নো পরে আবার এগুলা সাদা হয়ে যাচ্ছে। রাস্তাঘাটে খুব বেশি মানুষজন নাই, মানুষজন মোটামুটি সবাই যারা পারতেছে বাসায় ঢুকে গেছে, অল্প সংখ্যক কিছু গাড়ি ঘোড়া চলাচল করতেছে। আমার ক্যামেরার লেন্সও কিছুক্ষণ পরে ঘোলাটে হয়ে আসতেছে, কারণ লেন্সে স্নো পরে জমে যাচ্ছে কিছুক্ষণ পর। তো আমরা এদিক দিয়ে হেঁটে যেতে দেখি আরেকটা কাপল এদিক দিয়ে হেঁটে যাচ্ছে, অ্যান্ড বাড়িটাও সুন্দর লাগতেছে। সে আসলে যেটা আমি বলছিলাম, স্নোর উপর হাঁটার সময় অনেক কেয়ারফুল থাকতে হয়, কারণ স্নোতে অনেক সময় স্লিপ করে পড়ে যায়। তো আমি হাতে গ্লাভস পরে ছিলাম, দ্যাটস ওয়াই আমি আসলে স্নোগুলো ধরে দেখছি। আদারওয়াইজ খুবই ঠান্ডা হওয়াতে হাত খুবই পেইন করে যখন আমি স্নোটা ধরি। তো স্নো পড়ার পর বা স্নো পড়ার সময় এই গাছগুলো একটু নাড়াই দিতে আমার ভালোই লাগে, কারণ আমার মনে হয় বেচারাদের ঠান্ডা লাগে, উপরে স্নোগুলো সব পড়ে থাকে। আরেকটা প্লাউ ট্রাক এদিকে রাস্তাটা ক্লিন করে যাচ্ছে। অ্যাজ আই সেড, এরা কিছুক্ষণ পরপরই ক্লিন করতে থাকে, নইলে আসলে রাস্তা কিছুক্ষণের মধ্যেই পুরোপুরি সাদা হয়ে যাবে, তখন রাস্তা কোথায় ওইটা আর খুঁজে পাওয়া যাবে না, যতই আপনাকে গুগল ম্যাপে দেখাক।
তো ওরা এখনও ফুটপাথ ক্লিন করতেছে না, ওরা এখনও রাস্তায় ক্লিন করতেছে, প্লাস রাস্তা ক্লিন করার পরে যেই বরফটা জমতেছে ওইটা ডিরেক্টলি ফুটপাতে এসে পড়তেছে। তো অনেক সময় দেখা যায় এই প্রবলেমের কারণে অনেকে ফুটপাথ ছেড়ে ডিরেক্ট রাস্তার উপরে হাঁটা শুরু করে, কারণ কিছু করার নাই, ফুটপাতে হাঁটলে যে কোনো সময় স্লিপ করে পড়ে যাওয়ার পসিবিলিটি থাকে। আর স্নো পড়ার সময় গাড়ি ঘোড়া মোটামুটি একটু স্লো চলে, তো ওরা যদি দেখে যে কেউ একজন রাস্তায় হাঁটতেছে ওরা মোটামুটি জায়গা দেয়, কারণ ওরাও বুঝে হাঁটার মতো অবস্থা তো ফুটপাতে নাই। এই যে এখানে পুরা সাদা হয়ে গেছে, স্নো জমতে জমতে ছোটোখাটো টিলার মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব দিকে সাদা। আর বাইরে আজকে মারাত্মক পরিমাণে ঠান্ডা, লাইক -16 -18 এমন। তো কথা বলতে বলতে আমরা বাসায় চলে আসলাম আজকে। তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, থ্যাংক ইউ।